আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ শফিল বারি, ফিজিক্যাল শিক্ষক। আজকে আমরা জানবো কাশিতে রক্ত আসলে কি করবেন। তো কাশিতে রক্ত আসলে কি করতে হবে তা আমাদের পূর্বে জানা উচিত। কি কি কারণে রক্ত আসে, কি কারণে রক্ত আসে। 1 নম্বর, যে কারণেই হোক না অতিরিক্ত কাশি হলে গলার ভিতরে মিউকাস মেমব্রেন ফেটে গেলে অথবা ছিঁড়ে গেলে সেখান থেকে রক্তপাত হয়। 2 নম্বর হতে পারে যক্ষ্মা হলে আসতে পারে গলা দিয়ে রক্ত। 3 নম্বর গলার ক্যান্সার। 4 নম্বর ডিপথেরিয়া। এইগুলি সাধারণত উল্লেখযোগ্য কারণ। কাশিতে রক্ত পাওয়া গেলে কাশির বেশিরভাগ ব্যক্তি কি করবেন? তারা ভাবে কাশির মধ্যে যখন রক্ত দেখা গেল তারা নিশ্চয় হয়তো আমার টিবি হয়েছে। এই বদ্ধমূল ধারণা নিয়েই ডাক্তারের চেম্বারে রোগীরা এসে থাকে। তো কাশিতে রক্ত এলে যে বিষয়গুলো আমাদের লক্ষ্য করতে হবে সেগুলো হলো জ্বর হয় কি না, দীর্ঘদিনের গলা ব্যথা আছে কি না, খাওয়ার সময় গলা ব্যথা বা আটকে আসে কি না, বুকে ব্যথা আছে কি না, মুখ দিয়ে লালা পড়ে কি না, কোনো আঘাত পেয়েছেন কি না। যদি এইগুলো না হয় তবে আপনার ঘাবড়াবার কোনো বিষয় ঘটেনি। আর যদি এইগুলি একটু হয়ে থাকে তবে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। উপরোক্ত কারণগুলি ছাড়াও আমরা যদি কাশিতে রক্ত আসে তবে এসব করতে পারি, যেমন ধরেন ধূমপান থাকলে তা ছেড়ে দিতে হবে। গরমে পানি গড়গড়া করতে হবে, গরম পানিতে গড়গড়া করবেন। আদার রস, মধু আর তুলসী পাতার রস 1 চামচ করে মিশিয়ে খেতে পারেন। চিকিৎসকের বিনা পরামর্শে ঔষধ বা কাশির সিরাপ খাবেন না, কারণ কাশির ঔষধগুলো বিভিন্ন প্রকারের কাশির জন্য ঠিক মতো না জেনে খাওয়া উচিত না। গলায় ঠান্ডা লাগাবেন না। কাশির সময় অতিরিক্ত রক্ত পড়লে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে এই ধরনের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। পরবর্তী চ্যানেল দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় রাখছি। আসসালামু আলাইকুম।